হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো তোমরা। আমিও খুব ভালো আছি। আরোহী কুকিং অ্যান্ড লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আর এখন যেহেতু আমের সিজন চলছে, তো তার জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি ম্যাঙ্গো সিমাই। তো চলো, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এখানে মোটামুটি একটা সাইজের আম নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমের ওপরে এগুলো হচ্ছে পাতার দাগ। তো এগুলো যে খারাপ এমনটা না, খোসাটা ছাড়ালেই তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমটাকে আমি এবার ছোট ছোট পিস করে কেটে নেব, নিয়ে ওটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই যে এখানে দেখো, আমি কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি 1/2 চামচ লাল রঙের যে সেমাইটা ওটা দিয়ে দিলাম। তো এটাকে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেব। ওটাকেও হালকা ঘি একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে আবার পুড়ে যাবে, পুড়ে গেলে আবার গন্ধও লাগবে খেতে। তো হালকা ভাজলেই হবে। তো এবার দেখো, এর মধ্যে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। তো এই কাপের আমার 1.5 কাপ হয়েছে, তো 1 কাপ দিয়ে দিলাম। আরও 1/2 কাপ আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। তো এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে কিন্তু সেমাইটাকে সেদ্ধ করে নেব। আর এখানে কিন্তু একটু গন্ধটা আর ফ্লেভারটা ভালো আসার জন্য বড় সাইজের 2টো এলাচ নিয়েছি, একটু হালকা ফাটিয়ে দিয়ে দিলাম। তো এটাকে আমি খুব ভালো করে ফুটতে দেব যতক্ষণ না সেদ্ধ হয়। এই সেমাই আর দুধটা যতক্ষণ ফুটবে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, নইলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে সেমাইটা। তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কত সুন্দর ফুটছে। আমি কিন্তু একদম নেড়েই যাচ্ছি, নাড়া কিন্তু বন্ধ করছি না। আর দেখো কতটা সেদ্ধ হয়েছে, তোমাদেরকে দেখায়। এখানে কিন্তু পুরো একদম 95% সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার এখানে দেখো ভেলি গুড় নিয়েছি। তো এই গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি দিতে পারো, তবে গুড় দিলে একটু বেশি ভালো ফ্লেভার হবে, তার জন্য আমি গুড় দিলাম। দেখবে যে কোনো পায়েসে কিন্তু গুড় দিলে তার টেস্ট কিন্তু অন্যরকম লাগে। গুড়ের ফ্লেভারটা একটু আমার বেশি ভালো লাগে, তাই গুড়টাই দিয়েছি। আর দেখতেই পেলে সামান্য 1 চিমটি কিন্তু নুন দিয়ে দিলাম। আর নুনটা না দিলেও চলে, আমি 1 চিমটি নুন দিলাম। এবার গ্যাসটা কিন্তু লোতে রেখে আমি যে আমের মানে পাল্পটা বের করে রেখেছিলাম, খুব ভালোভাবে দেখো পেস্টটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম লোতে রেখে গ্যাসটা দিতে হবে এখানে দেখলে। তো আমি এটাকে এবার খুব ভালো করে এর সাথে নাড়িয়ে মিশিয়ে নেব। আর গুড়টা কিন্তু তোমরা চাইলে ভেঙে দিতে পারো, আমি গোটা দিয়ে দিয়েছিলাম কারণ এটা গরমে এমনিই গলে যাবে। তো তোমরা চলো দেখতে থাকো, আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লাস্টে কেমন হলো তোমাদেরকে দেখাই। তোমরা এখানে দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর এই যে বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ঘনত্বটা কত সুন্দর হয়েছে, একদম পায়েস পায়েস লাগছে, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল। আর এখানে দেখো বেশ একটু বেশি পরিমাণে আমন্ড বাদাম নিয়েছি, আমি এটাকে কুচিয়ে তার ওপর থেকে দিয়ে দিলাম। তো এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব কিছু আমের ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, ওগুলোকে আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি মোটামুটি 1-1.5 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। রেখে দিলে একটু ঠান্ডা হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব অল্প সময়ে খুব অল্প কম উপকরণ দিয়ে এটা কিন্তু খুব সহজেই বানিয়ে দেখালাম ম্যাঙ্গো সিমাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এইরকম আরও নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।